আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমএন মিডিয়া থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব নতুন একটি ফ্রিজের সাথে, যে ফ্রিজটি মূলত 282 লিটার, যেটাকে 15.5 সিফটি বলা হয়, অথবা বিভিন্ন দোকানে আরও বেশি বলতে পারে। এটা মূলত 282 লিটার। 282 লিটার ফ্রিজটির মডেল মূলত WFE 2H2 GDX, এবং এটা রেটেড ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240, রেটেড ফ্রিকোয়েন্সি হবে 50 হার্জ, গ্রস ভলিউম হবে 282 লিটার, আর এটা নেট ভলিউম হবে 265 লিটার। কুলিং টেকনোলজি হবে DECS, এবং ম্যানুফ্যাকচার টেকনোলজি হবে জার্মানি টেকনোলজির। 282-এর মধ্যে মূলত তিনটা ক্যাটাগরি হয়। সেটা হচ্ছে GDX, যেটার চারপাশে বর্ডার পাবেন ডোরের। এটা হচ্ছে GDEL, যেটার চারপাশে কোনো বর্ডার থাকবে না, সাথে একটা হাতল থাকবে কাটা। আর এটা হচ্ছে GDEN, যেটার এই সামনের সেটে একটা খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন ধরার জন্য, ওপরে নিচে প্লাস হচ্ছে সামনের সেটটা GDEN। এটার দাম MRP বর্তমানে হচ্ছে 38,490 টাকা, আর GDELটার দাম হবে 37,990 টাকা, এবং GDX সেটা হবে 36,990 টাকা। তাছাড়া ফ্রিজগুলোতে অ্যাড করা হয়েছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, যার কারণে খাবার এটাতে দীর্ঘক্ষণ সতেজ থাকবে, কোনো প্রকার ব্যাকটেরিয়া কিংবা দুর্গন্ধ কোনো কিছুই থাকবে না। হোয়াইট ডিজাইন বোল্ড স্টেবিলাইজার, যেটা থাকার ফলে আলাদা করে কোনো প্রকার উপরে বোল্ড স্টেবিলাইজার লাগাতে হবে না। তার ফলে আপনার যদি বিদ্যুতের ভোল্টেজ আপ ডাউন করে, সেক্ষেত্রে আপনার ফ্রিজের কোনো সমস্যা হবে না। তাছাড়া ওয়ালটনের প্রতিটি ফ্রিজে রয়েছে 100% কপার কন্ডেন্সার। দেখেন, 100% না হলেও তারা একটা পুরস্কারের ঘোষণা করেছে। যদি 100% না এমন যদি প্রমাণ করতে পারেন, তাহলে তারা পুরস্কার দিবে। 100% কপার কন্ডেন্সার থাকার কারণে এটা 20 থেকে 30 বছর একটা ফ্রিজ স্থায়ী হবে। আপনি যদি যত্ন করে চালান, তাহলে 20 থেকে 30 বছর প্রায় এই একটা ফ্রিজ আপনার অনায়াসে চলে যাবে। প্রতিটি ফ্রিজে রয়েছে 5 স্টার এনার্জি রেটিং, যার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। প্রতিটা ফ্রিজে থাকছে হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, আদার্স ছোটোখাটো পার্টসগুলোর 4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আফটার সেলস আপনি একটা 5 বছরের সার্ভিস পাবেন, যার ফলে আপনি আপনার ফ্রিজটিতে কোনো সমস্যা হলে আপনার বাসায় যেয়ে প্রতিটা ফ্রিজ সার্ভিস করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার ফ্রিজ নষ্ট হলে আপনার যে দোকানে নিয়ে আসা কিংবা সার্ভিস পয়েন্টে নিয়ে যাওয়ার ঝামেলাটা আপনারা থাকছে না। এখানে বিভিন্ন কালারের ফ্রিজগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে সবগুলো কালারই মোটামুটি আকর্ষণীয় এবং আপডেট কালার। 2H2 GDX যে ফ্রিজটা, সেই ফ্রিজটাতে মূলত ভিতরে যদি আমরা খুলি, তাহলে আমরা দেখব যে দরজাতে কোনো প্রকার র্যাক নেই। আপনি কোনো কিছু ডিপে রাখার জন্য এক্সট্রা কোনো র্যাক পাবেন না, তবে সেটা আবার নর্মালে পেয়ে যাবেন। নর্মালে র্যাক থাকবে, আপনি নর্মালে চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারেন। ভিতরে একটা আইস ট্রে, একটা আইসক্রিম পট, ডিমের কেস, এগুলো আপনি পেয়ে যাবেন। এটাতে আপনার 3টি র্যাক হবে, এবং 2H2 ফ্রিজের গভীরতা কিন্তু, যে ডিপটা আছে, ডিপটার গভীরতা কিন্তু অনেক। আপনারা নিজের চোখে যেয়ে যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন। 2H2 3A2 এই ফ্রিজগুলো কিন্তু ওয়ালটনের অনেক বড় বড় ডিপ, যেটা আপনার ক্রয় করলে পরে আলাদা করে ডিপ ফ্রিজের কোনো প্রয়োজন হবে না। নর্মালও 2টি র্যাক আছে, সাথে একটা ভেজিটেবল ট্রে আছে। এখানে আপনার সবজি, ফলমূল সেগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। তাছাড়া একটা থার্মোস্টার থাকবে, একটা LED লাইট থাকবে, প্রতিটা ফ্রিজে লক থাকবে যেন আপনি তালা দিয়ে রাখতে পারেন। 2H2 GDXX যে মডেল, সেটা আপনি চিনবেন হচ্ছে, আপনার দেখবেন যে প্রতিটা ফ্রিজের GDXের যেগুলো সাইডে বর্ডার হবে, আর এটাতে হচ্ছে GDEN, এটাতে বর্ডার হবে না। এটাতে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে এটা জিপের মধ্যেও আপনার এইরকম র্যাক পাবেন, যেন আপনি ডিপের মধ্যে কোনো কিছু এখানে আলাদা করে রাখতে পারেন। তাছাড়া বাকি সব মোটামুটি সেম হয়ে যাবে, সবগুলো ফ্রিজে মোটামুটি এই একটা ভিন্নতা থাকে। আর হচ্ছে উপরের ডিজাইনের ভিন্নতা থাকবে বিভিন্ন মডেলের ভিন্নতার কারণে।
তো ভিউয়ার্স, যে কোনো ডিলার পয়েন্ট থেকে অথবা কোম্পানির নিজস্ব প্লাজা থেকে যদি আপনি ফ্রিজ নেন 10 থেকে 20% পর্যন্ত এই ঈদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।